আজকে শনিবারে হায়দ্রাবাদে আমাদের রাতের ডিনার। খাবারগুলো বাইরে থেকে আনা হয়েছে রাত্রে। এইটা হচ্ছে রুমালি রুটিটা এখানকার কত বড় দেখো, বিশাল বড় রুমালি রুটি, এত বড় রুমালি রুটি, মানে একটা রুটি খেলেই পেট ভরে যাবে। আর এইটা হচ্ছে তন্দুরি রুটি। এখানকার তন্দুরি রুটি কীরকম দেখো, এই তন্দুরি রুটিও বেশ ভালোই মোটা, মানে একটা তন্দুরি আর একটা যদি রুমালি রুটি খাওয়া হয় পেট ভরে যাবে। এখানেও অনেক তন্দুরি রুটি আরও আছে, মানে অনেকগুলো। আমার মেয়ে অফিস থেকে আসার সময় আজকে অনেকগুলো খাবার নিয়ে এসছে। মেয়ের খাওয়া হয়ে গেছে, আগে খেয়ে নিয়েছে, এবার আমরা খাবো দুজনে। এখন একটা, দুটো, তিনটে, চারটে, আরও চারটে রয়েছে, তার মধ্যে আমি একটা নিয়ে নেব। আর এই রুমালি রুটি আমার মেয়ে খায়নি, দেখো এই হাফ রয়ে গেছে। আর এইটা হচ্ছে এই যে ছোট ছোট পিস করে চিকেনের কারি, এইটাও খুব সুন্দর হয়েছে চিকেন কারিটা। তার সঙ্গে তো স্যালাড আছেই, স্যালাড আর লেবু। তবে কি জানো, চিকেনটা খেতে তো খুবই টেস্ট হয়েছিল, কিন্তু একটু ঝাল। হায়দ্রাবাদে এখানে সব রান্নাতে ওরা ঝাল দেয়।